দেখো, পাখি পুষতে কার না ভালো লাগে, সেটা হোক দেশি না বিদেশি। আর ভালো পাখি এবং কম দামের সন্ধান দিতে চলে এসেছি হাওড়ার সেই চামরেলে। নমস্কার বন্ধুরা, আমি প্রলয় আর আমার চ্যানেলে সবাইকে সুস্বাগত। সো বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি হাওড়ার সেই চামরেলে বিখ্যাত বিহঙ্গের দোকানে। আর তোমরা কিন্তু আগের ওই ভিডিওতে কিন্তু প্রচুর সাপোর্ট করেছো, ভালোবাসা দেখিয়েছো, তাই কিন্তু আবারও চলে এলাম তোমাদের জন্য চামরেলে ভিডিও করতে। আর আজকে কিন্তু প্রচুর অফার আছে, কি অফার আছে সবই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো ফার্স্ট অফ অল আমরা কিন্তু ওনারের সাথে দেখা করে নিই। সো লেটস স্টার্ট দ্য ভিডিও। তো নমস্কার দাদা, কেমন আছো বলো? তো কেমন আছো বলো, তোমরা কেমন আছো বলো? আমি তো ভালোই আছি। তো আমার কিন্তু দর্শক বন্ধুরা বলছিল যে এই দাদার ভিডিও আনো, বিহঙ্গের দোকানের ভিডিও আনো। তো তুমি বলো যে এই আগের ভিডিও যে আমি করেছিলাম, রেসপন্স তুমি কেমন? রেসপন্স খুব ভালো রেসপন্স হচ্ছে আমাদের কাছে, আর কাস্টমাররা খুব হ্যাপি আমাদের। ঠিক আছে, আমাদের বিহঙ্গ পরিবারে অনেক কেউ অ্যাড হয়েছে, নিজেরা যুক্ত হয়েছে। অনেক দূর দূর থেকে সবাই এসেছে, দাদারা মাল নিয়ে গেছেন, সব কিছু পাখিটাকে সব কালেকশন করে নিয়ে গেছেন। শুধু এমনকি শুধু পাখি না, আজ বাইরে থেকে কোনো সব মেডিসিন বলো, খাঁচা বলো, যাবতীয় ফেন্সি কেজের আইটেম সব কিছুই দাদারা সব নিচ্ছেন। ঠিক আছে, ভালো খুব রেসপন্স, আর দাদারা অনেক আমাদেরকে সাহায্য করছে আরও এগিয়ে যেতে। এই বলেই বলবো দাদারা আরও পাশে থেকে বিহঙ্গ পরিবারের সঙ্গে আরও নিজেকেও সবাই মিলে যুক্ত করো। আচ্ছা, আর এই অ্যাড্রেসটা বলে দাও যারা জানেন না। অ্যাড্রেসটা হচ্ছে তোমার হচ্ছে হাওড়া চামরাই। এটা তোমার হাওড়া থেকে আসতে গেলে তোমার লাগবে 57 একদম হাওড়া বাস স্ট্যান্ড থেকে একদম সিধা বলবেন চামরাইল হাই স্কুলের সামনে নামবো। আচ্ছা, ওখানে একটা স্পটেই একদম সামনেই আমাদের দোকান। আর আপনারা যদি কেউ দক্ষিণেশ্বর হয়ে আসেন, দক্ষিণেশ্বর থেকে সিধা 79 আছে, 40 আছে, 79 আছে। প্রত্যেকটা বাস কোনা হাই রোড থেকে আমাদের টোটো ধরে একটা আসলেই বলবেন চামরাইল হাই স্কুলের সামনে আসবো। চামরাইল হাই স্কুলের সামনে এলেই। আর যদি ডানকুনি থেকে কেউ আসতে চান, ডানকুনি থেকে টোটো আছে, বাস আছে, অটো আছে। মানে নিয়ার বাই রেল স্টেশন হচ্ছে ডানকুনি। একদম ডানকুনি নিয়ার বাই আমার স্টেশন হচ্ছে ডানকুনি, রাতে যে পাশে বালি হল্ট আছে, একদম দুটো মিডিলে আছে। আমরা মেনলি দেখাতে চাইছি অনেক সবাই আমাদের আশা করেছিল যে আমাদের কাছ থেকে লোকে অ্যাডাল্ট পেয়ার নেবেন, যেহেতু সব সিজন চলে আসছে। এবার আমাদের সব ব্রিডিং সিজন যেহেতু সব চালু হয়ে যাচ্ছে, অনেক দাদারা দিদিরা সবাই বলেছিলেন যে আমাদের থেকে কিছু মানে একদম অ্যাডাল্ট পেয়ার ডিএনএ করা, ঠিক আছে, একদম ব্রিডিং কনফার্ম, যাতে এরকম কিছু পাখি। আর আগেরবারে বেশি হাইলাইটটা হয়েছিল কনুরের উপরে, সেটা আবার সেই কনুরের উপরেই আমাদের মেনলি তো আমরা কনুরের উপরে বেসিক্যালি কাজ করি, আমাদের সব বড় পাখির উপরেই বেশি কাজ। মানে আজকের অফারটা বেসিক্যালি কিন্তু আজকেও কনুরের উপরে, হ্যাঁ আজকেও বেসিক্যালি সব কনুরের উপরেই অফার থাকে। কনুর আজকে দিচ্ছি আবার 1000 টাকা পিস। দেখো, কনুর কিন্তু আবার আজকে 1000 টাকায় কিন্তু কনুর দিচ্ছে। ঠিক আছে, আগেরবারে 2000। আর তুমি একটা দর্শক একজন আমাকে বলেছিল যে দাদা 2000 টাকার কনুর আবার আনতে, সেটা তার জন্য একবারে চলে এসেছে কিন্তু 1000 টাকার কনুর পুরো। ঠিক আছে, তাহলে আজকে কোথা দিয়ে শুরু করবে? শুরু করছি আজকে আবার সেই ইয়েলো সাইড পাইনাপেল থেকে চালু করলাম আমরা এখানে। আচ্ছা দেখো, বলো। আজকে আবার সেই ইয়েলো সাইড নিয়ে চলে এসেছি আমরা 1000 টাকা পিসে। এটা 1000 টাকা পিস? 1000 টাকা পিস। আচ্ছা, ঠিক আছে, পাইনাপেলও অনেক কম দামে দিয়ে দেবো আমরা। সব অ্যাডাল্ট পেয়ার আছে, সব ব্রিডিং পেয়ার। ঠিক আছে, তো আপনারা দোকানে আসুন, দোকানে ভিজিট করুন। ঠিক আছে, এখন সব যত রেট বলা যাচ্ছে না, মার্কেট খুব আপ ডাউন চলছে আমাদের। ঠিক আছে, অবশ্যই আমরা যেমন কম দামে আগেও যেমন দিতাম, এখনও তাই আমরা কম দামেই দেবো। একদম কম দামে দেওয়ার চেষ্টাই করবো আমরা। একদম পুরো অ্যাডাল্ট পেয়ার, সব বর্নিং পেয়ার একদম। ঠিক আছে, সবার বর্নিং পেয়ার খুব আশা করেছিল, তার জন্যই বর্নিং পেয়ার সব নিয়ে আসা হয়েছে। ঠিক আছে, অনেক কেউ সান, বর্তমানে সানের যা দাম ছিল সেই জায়গা থেকে অনেক কেউ সান পুষতে পারছিলেন না, সেখান থেকে আমরা চেষ্টা করছি সবার ঘরে যাতে সান যেমন যেমন লোকের শখ ছিল, সেই সানটা লোকের স্বপ্ন পূরণ করার জন্য আমরা আরও সান নিয়ে এসেছি। এবারে সানের ওপরে মেনলি আর একটা ভালো প্রাইস, খুব কম রেঞ্জের মধ্যে সান নিয়ে আসছি আমরা। আচ্ছা, তাহলে এগুলো এটা কত দামে দিচ্ছ? এখানে 1000 টাকা পিস দিচ্ছি ইয়েলো সাইড। 1000 টাকা করে পিস। দেখো, আর কি চাই? নেক্সট কি আছে? নেক্সট আছে তোমাদের সান। নেক্সট হচ্ছে সান, এইটা নাকি এই পাখিটা? ও কি কিউট, দেখো জাস্ট এর মধ্যে পুরো সূর্যের আলোটা পড়ছে আর পুরো কাঁচ পুরো। আমি তোমাদের বলছি না,
কিন্তু একবার তোমরা দেখবে, একবার এসে দেখবে, খালি জাস্ট কালারটা পুরো সেই আছে, পুরো পুরো অসাম কোয়ালিটি। আর দাম কত বলছো? দাম একদম সামান্য, খুব কম রেঞ্জে দেবো একদম। এটা দামটা আমরা একটু সিক্রেট রাখছি, কারণ ওগুলো আমাদের ফোন করুন, আপনারা ফোনে দাম বলে দেবো আমরা। মানে এই দামটা তুমি মানে দামটা শুধুমাত্র আমরা পেজেই ফোন করবে তাদের জন্যই। আর প্লাস যে আমার পেজে একটা আপলোড থাকবে দামটা, শুধুমাত্র বিহঙ্গের যে ফেসবুক পেজ আছে, বিহঙ্গ ফেসবুক পেজটা অবশ্যই ফলো করুন। তো বিহঙ্গ ফেসবুক পেজে দাম সব আপলোড করা থাকবে ওখানে। আচ্ছা, তাহলে এটা কত, তাহলে তুমি এর দামটা সাসপেন্সে রাখছো? দামটা সাসপেন্সে রাখছি। আচ্ছা ঠিক আছে, তারপর কি বলবে? তারপরে আসছে আমাদের পাইনঅ্যাপেল কোন। পাইনঅ্যাপেলে সব ডিএনএ করা একদম বন্ডিং। এই কলা কাঠটা? হ্যাঁ, কলা কাঠটা। আচ্ছা দেখো, লাল মার্কিংও পেয়ে যাবেন, নর্মালও পেয়ে যাবেন, সব রকম পাইনঅ্যাপেল আমাদের কাছে আছে। দেখো এদের মোটামুটি বয়স কত কি হয়েছে? এইগুলো সব অ্যাডাল্ট পেয়ার, সব 1.5 বছর 2 বছরের পাখি আছে, মানে নিয়ে গিয়ে একদম বক্স দিয়ে দিতে পারবেন। দেখো দেখো জাস্ট দেখো, একবার সামনেরটা আমি তোমাদের দেখাচ্ছি, উপরেরটা নয়, এই দেখো নিচে কাঠটা দেখো জাস্ট। তাহলে এটা কত কি দামে দিচ্ছ? এটাও দামগুলো সব সাসপেন্সে রাখছি। আগেবারে যে রেঞ্জে আমরা পাইনঅ্যাপেল দিয়েছি কাস্টমারদের, তার থেকে অনেক কম রেঞ্জে দেওয়ার চেষ্টা করবো এবারে আমরা, তার থেকেও কম রেঞ্জে দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা ঠিক আছে, আগেরবারে আমাদের যে ভিডিওতে যে দাম ছিল তার থেকেও কম দামে দেবো, এবং দামগুলো সব আমরা ফেসবুক পেজে আমরা আপলোড করছি। শুধুমাত্র একমাত্র আমরা ইয়েলো সাইডটা আবার 1000 টাকা পিছিয়ে নিয়ে আসলাম, শুধুমাত্র কিন্তু পলয়ের চ্যালেঞ্জ, আদার্সওয়াইজ কিন্তু কোনো কিছুতে না। শুধুমাত্র পলয়ের চ্যালেঞ্জ থেকে আসলেই তখনই আমরা ওটা 1000 টাকা পিছিয়ে আপনাদের দিতে পারবো। আচ্ছা, আমার চ্যানেল দিয়ে এলে কিন্তু 1000 টাকা, 1000 টাকা 1000 টাকা কিন্তু শুধুমাত্র অনলি ফর পলয়ের চ্যালেঞ্জ। ইটস পলয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, তোমরা এগিয়ে নিয়ে চলো, আরো চ্যানেল সাবস্ক্রাইব করো, ঠিক আছে? কারণ চ্যানেল সাবস্ক্রাইব করলে কিন্তু ইন ফিউচার দাদা কিন্তু আরো ধামাকাদার অফার নিয়ে আসবে। নতুন আরো অফার আসবে, কিন্তু দুর্গাপূজা আসছে, সামনে দুর্গাপূজা আসছে। তারপর আরো আমাদের মানে পেয়ার যখন রেডি হয়ে যাবে, তার বন্ডিং পেয়ার, তাদের জন্য বক্স, খাবার দাবার, এইগুলোর উপর আমাদের স্পেশাল আরো কিছু অফার আসবে। ঠিক আছে, ওগুলো এখন আসছে না, ওগুলো আমরা পরে সব নিয়ে আসবো। ঠিক আছে, হ্যান্ড ফিট থেকে আরম্ভ করে যাবো। দাদা এই যে কদিন আগে একটা পাখির ওপর নিয়ম তৈরি হলো যে পাখি ঘরে পোষা যাবে না, এই ব্যাপারটা একটু বলো। এই ব্যাপারটা দেখুন, এটা এখনো পর্যন্ত আমাদের কাছে টোটালি পুরো ক্লিয়ার এখনো পর্যন্ত কিছু আসেনি, আমরা এখনো পর্যন্ত সেইভাবে নোটিশ কিছু পাইনি। যে নোটিশটা আপাতত পেয়েছি আমরা গ্রের ওপরে পেয়েছি, কিন্তু ছোটো কোনোরের ওপরে এখনো পর্যন্ত কিছু পাইনি। কয়েকটা পাখির ওপরে এটা সিস্টেমটা করছে সরকার একদিক থেকে, মানে যেটা 25,000 টাকা করে যেটা দিতে লাগবে আমাদের, 25,000 টাকা করে। কিন্তু কেউ ভয় পাবেন না, এটাই একটাই বলবো। হ্যাঁ, এখন মার্কেটে অনেক ক্রেতারা বলুন, অনেক মানে বিড়ারা বলুন ভয় পেয়ে যাচ্ছে যে খাবারের দাম বাড়ছে, পাখির দাম নেই। কিন্তু আপনাদেরকে কোনো খরচা করতে হবে না, এর জন্য সবাই কোনো ট্যাক্স দিতে হবে না আপনাদের। এটা একমাত্র যারা শুধুমাত্র এতে করে গ্রে আছে, ঠিক আছে, মানে লরি ফরি সব যাবতীয় বড় পাখি যাদের কাজ করেন তাদের উপরেই একটুখানি প্রেশার থাকবে, আদার্সওয়াইজ এটা ভয়ের কোনো কারণ নেই, অসুবিধা কিছু হবে না। ঠিক আছে, দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত, তার জন্য আমরা ওয়েট করে বসে থাকি। এখন সম্পূর্ণ তো আমাদের কাছে এখনো মোটামুটি যে কাস্টমার নেবে তার কোনো অসুবিধা হবে না, তার কোনো অসুবিধা নেই, তাকে সম্পূর্ণ গাইড করার দায়িত্ব আমাদের, একদম ওটা নিয়ে বিনা টেনশনে সে থাকতে পারে। আর এই যে মানুষ যে ভয় পাচ্ছে পাখির দাম নেই, পাখির দাম দিতে চাইছে না, এটাও একটা ভুল কথা। ঠিক আছে, পাখির দাম সবই আছে, ঠিক আছে, খাবারের দাম যেরকম বাড়ছে পাখির দামটাও আছে। হয়তো একটু মার্কেট আমাদের টালমাটাল চলছে এখন পাখির মার্কেটটা আমাদের, কারণ যেহেতু আমাদের বাইরে একটু ইম্পোর্ট এক্সপোর্টটা বন্ধ হয়ে আসছে। ঠিক আছে, যেহেতু একটু পেপারপত্র নিয়ে এখন সব গন্ডগোল চলছে, এই পেপারপত্রগুলো সব ঠিকঠাক হয়ে গেলে আবার মার্কেট যথারীতি আগের মতনই আবার ফুল ঠিকঠাক চলবে। তো অ্যাকচুয়াল হচ্ছে পাখি যদি কেনার সময় থাকে তো এখন একটাই কথা বলবো, পাখি যদি কেনার সময় থাকে তো এখন কিনতে হবে। কারণ এখন যে মূল্যে যেরকম পাখি পাওয়া যাচ্ছে, তো আমরা যখন একসময় পাখি করেছি তখন কিন্তু আমরা এরকম এত কম রেঞ্জে কিন্তু পাখি পেতাম না, তখন আরও অনেক দাম বেশি থাকতো পাখি। কিন্তু আপনাদের যদি কারো শখ থাকে, কারো শখ ছিল মনে করুন কেউ হয়তো লাভবার থেকে কনুরে ঢুকবে, কিংবা হয়তো কনুর থেকে আরও দামি দামি পাখিতে ঢুকবে, তাদের কিন্তু সময়টা কিন্তু এখন। ঠিক আছে, পাখি যদি কারো করার ইচ্ছা থাকে, পাখি যদি কেউ ভালোবাসেন, তো এই সময়তে পাখি কিনুন আপনাদের, একটাই কথা বলবো। ঠিক আছে, আর পাখি যেখান থেকেই কেনেন না কেন, পাখির হেলথ, কোয়ালিটি, পাখির পেপার অবশ্যই এগুলো চেক করে দেখে নেবেন। ঠিক আছে, পেপার অবশ্যই চেক করে দেখে পেপার অবশ্যই, ঠিক আছে, পেপার অবশ্যই চেক করে দেখে নেবেন, আর পাখির কোয়ালিটি দেখে নেবেন। কারণ অনেক কেউ দাদা দেখবেন কম দামে পাখি দিচ্ছে, মানে সেই পাখিটা নিশ্চয়ই কোনো ফল্ট আছে, সে তবে কম দামে দিচ্ছে। কিন্তু আমাদের মধ্যে এটি একটাই কথা বলুন, ঠিক আছে, আপনি পাখি আসুন, দোকানে ভিজিট করুন, পাখি দেখুন, দেখে তারপরে পাখি নিয়ে যাবেন, একটাই কথা বলুন। পেপার আপনি নিজে হাতে চেক করুন। আমাদের আরও আপনি আরেকটাই কথা বলবো যে আপনি ফেসবুক পেজটা আমাদের ফলো করুন, পেজের মধ্যে আমাদের অনেক দাদারা দিদিরা অনেক রিভিউ দিয়েছে, সেই সব রিভিউগুলো দেখুন। ঠিক আছে, আজকে আমাদের বাইরেও এক্সপোর্ট যেগুলো হচ্ছে সব ওখানে সব রিভিউ দেওয়া আছে, কোনো কারোর অসুবিধা নেই, কারোর কোনো সংকট মনে থাকবে না আশা করি পেজ যদি আপনারা ফলো করেন। আর একটাই কথা বলো, বিহঙ্গ ব্র্যান্ড দেখে আসুন। বিহঙ্গ এখন যেহেতু বিহঙ্গ নামে আমাদের যেহেতু এত কম দামে পাঠিয়ে দিচ্ছি, সেহেতু বিহঙ্গর নামে অনেক কেউ আসছে লোকে,
বিহঙ্গ নাম অনেক দাম বেশি নিয়ে নিচ্ছে, ঠিক আছে? অবশ্যই বিহঙ্গ অনারের কাছে আসুন। বিহঙ্গ দুখানা পেট শপ আছে, একটা হচ্ছে হাওড়া চামড়াই একদম স্কুলের পাশে, আর একটা হচ্ছে আপনার বলুহাটি গয়েশপুর, একদম ইউনিয়ন ব্যাংকের একদম ঠিক অপোজিট, ঠিক আছে? অবশ্যই আপনারা বিহঙ্গতে যোগাযোগ করুন। বিহঙ্গ অবশ্যই আপনারা পাখি নিতেই হবে এরকম কোনো কথা নেই, ঠিক আছে? পাখি ছাড়াও আদার্স যদি আপনাদের কোনো গাইডনেস লাগে মেডিসিন সম্পর্কে, দানা সম্পর্কে, যাবতীয় গাইডনেস করে দেওয়ার দায়িত্বটা সম্পূর্ণ আমাদের। নেক্সট কি আছে? নেক্সট যাচ্ছি ফ্রিঞ্জে চলে যাচ্ছি আমরা, যে এই যে এগুলো, হ্যাঁ জেব্রা ফ্রিঞ্জে চলে যাচ্ছে। দেখো বন্ধুরা জেব্রা ফিঞ্চ কত কি বয়স আছে? জেব্রা ফিঞ্চের এগুলো সেমি অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট আছে, সেমি অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট আছে। দেখো কত কি দাম দিচ্ছ? এগুলো সব 150 টাকা জোড়া, সব 150 টাকা করে সব জোড়া। 150 টাকা করে জোড়া। দেখো মাত্র 150 টাকা করে জোড়া। আচ্ছা আমার চ্যানেল অবশ্যই তোমার চ্যালেঞ্জ থ্রু মারফত, এটা কিন্তু আদার্স কিন্তু কোনো কিছু না। আচ্ছা এটা আমার চ্যানেল থ্রু এলে শুধু কিন্তু চ্যালেঞ্জ, 150 টাকা। হ্যাঁ শুধু 150 আচ্ছা টাকা। আর নরমাল তোমার কাছে নরমাল হচ্ছে 180 টাকা, 180 টাকা। ঠিক আছে, মানে আমার চ্যানেল থাকলে এলেই কিন্তু সাবস্ক্রাইব করে দেখাতে হবে, সাবস্ক্রাইব এসে দেখাতে হবে কিন্তু, তাহলেই কিন্তু তোমরা এই একটু কম দামে হয়ে যাবে, খুব বেশি কম নয় তবে হালকা কম দামে দিয়ে দেবে। আচ্ছা তারপর কি আছে? তো তারপরে চলে যাচ্ছে আমরা বদ্রিতে। বদ্রি দেখো, দেখো বদ্রিগুলো দেখো জাস্ট। এখানে কটা বদ্রি আছে, কত রকম বদ্রি আছে? বদ্রি এখানে নানা রকম কোয়ালিটির বদ্রি আছে। বদ্রি আপনি নানা রকম আমাদের কাছে পেয়ে যাবেন, হেলিকপ্টার থেকে আরম্ভ করে যাবতীয় যে কোনো হল্যান্ড সব বদ্রি পেয়ে যাবেন, স্ট্যাঙ্গেল ট্যাঙ্গেল সবই পেয়ে যাবেন। কারণ দোকানে তো সব রকম রাখা আমাদের অসম্ভব ব্যাপার হয়ে যায়। আচ্ছা তো আমরা যখন নর্মালটাই রাখি সবসময় দোকানে, তো আদার্স বদ্রি আমাদের যা রিকোয়ারমেন্ট থাকবে আশা করি সব আপনাদের সাজেস্ট করতে পারবো এবং দিয়েও দিতে পারবো। আচ্ছা ঠিক আছে, তাহলে বদ্রি কত কি দামে দিচ্ছ? বদ্রি দিচ্ছি 250 টাকা, কিন্তু তোমার চ্যালেঞ্জ প্রাইস তখন 230। 230। আচ্ছা নর্মাল দাম 250 টাকা, আর আমার চ্যালেঞ্জ প্রাইস তখন 230 টাকা। তো অনেক কেউ লাভ পার বদ্রি থেকে অনেক কেউ লাভ পাড়ে যাচ্ছে, তাদের জন্য একটাই কথা, লাভ পাট তো আপনারা অনেক জায়গা থেকে নিচ্ছেন, তো একবার আমাদের বিহঙ্গতে এসে যোগাযোগ করুন লাভ পাটের জন্য। লাভ পাট আপনাদের অনেক কেউ দেখবেন মেল ফিমেল কনফার্ম দিতে পারেন, যেটা সব থেকে লোকের বেশি সমস্যা হয়, ঠিক আছে? তো আজকে আমরা লাভ পাট দিচ্ছি, আপনাদের সব অ্যাডাল্ট পেয়ার দিচ্ছি, ফিশার অনলি ফর ফিশার, কিন্তু আপনাদের অ্যাডাল্ট পেয়ার দিচ্ছি খুবই খুব কম রেঞ্জে, একদম ডিম বাচ্চা গ্যারেন্টি আছে, ঠিক আছে? নচিয়াত আমরা পাখি রিটার্ন নিয়ে নেবো। আচ্ছা এটা সব থেকে বড় দামি কথা, মানে আমাদের মানে হ্যাঁ রিটার্ন নেবো, মানে সে আবার হয়তো অন্য পাখি এনে আমাদেরকে দিয়ে দিল, সেটা কিন্তু না, আমাদের পাখি কিন্তু মার্কিং করা থাকবে অবশ্যই। দেখো কোনো ব্রিডার কিন্তু এই কথাটা বলবে না যে রিটার্ন নিয়ে নেবো, একমাত্র কিন্তু বিহঙ্গই বলছে। একদম মানে দেখুন আমরা এতদিন ধরে পাখি ঘুরে আসছি, তাতে একটু হলো সামান্য হলো আমাদের কাছে আগে এক্সপিরিয়েন্স আছে, তার জন্যই আজকে আমরা এত বড় কথাটা বলতে পারছি। কিন্তু পাখির ওপর দিয়ে আমাদের মার্কিং করা থাকবে, যে পাখির ওপর মার্কিং করবে সেই পাখিটাই আমরা কিন্তু আমাদের রিটার্ন নেবো। আদার্স কিন্তু আপনি একটা অন্য পাখি নিয়ে এসে আমাদের দিয়ে দেবেন, তো অবশ্যই আমরা কিন্তু দেখে ওটা বুঝে যাবো। তো যেখান থেকে আমরা ফিশার দিচ্ছি একদম অ্যাডাল্ট পেয়ার দিচ্ছি, চ্যালেঞ্জ ট্রু আসবে তখন 1400 টাকা, এমনি নর্মাল আসবে তখন 1600 টাকা জোড়া। ওকে ওকে এই যে ঠিক আছে, ফিশারগুলো দেখিয়ে দাও তুমি। এগুলো জোড়া কত হয়? জাস্ট দেখো খালি, এটা কত কি দাম বলছো? এটা চ্যালেঞ্জ ট্রু আসবে 1400 টাকা, চ্যানেল থ্রু এলে 1400 টাকা। এটার নাম কি বললে? এটা ফিশার। ফিশার দেখো, লাপাডের ফিশার। এই দিক থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো পাখিগুলো দেখো, আমার তো নীলটা খুব পছন্দ হয়েছে। দুটোই কি একদম? আজকে নেক্সট চলে যাচ্ছে আমরা জাভাতে চলে যাচ্ছি। দেখো জাভা, তো জাভা অনেক কারোর শখ ছিল, ঠিক আছে? আজকে আমরা জাভা দিচ্ছি তোমাদেরকে, যদি চ্যালেঞ্জ সাবস্ক্রাইব থাকে তাহলে ব্ল্যাক জাভা হচ্ছে আমরা 400 টাকা করে জোড়া। ব্ল্যাক জাভা 400 টাকা জোড়া, 400 টাকা করে জোড়া। আর হোয়াইট জাভা হচ্ছে 600 টাকা জোড়া। 600 টাকা জোড়া, একদম অ্যাডাল্ট পেয়ার, সব বন্ডিং পেয়ার। এগুলো সব অ্যাডাল্ট পেয়ার, এগুলো সব অ্যাডাল্ট পেয়ার, তাই তো? দাম কত বলছো? সব 400 টাকা জোড়া, সব 400 টাকা জোড়া। আর মোটামুটি এদের বয়স কত কি হয়েছে? এদের বয়স সব অ্যাডাল্ট, মানে 8 মাস 9 মাসের পাখি আছে, আচ্ছা মানে নিয়ে গিয়ে ডিওয়ার্মিং করে খালি হাড়ি দিয়ে দেবে। ওকে ওকে, দেখে নাও, পুরো গ্যারেন্টি আছে। আর ককাটেল যেগুলো লাগবে আপনাদের, ককাটেল আমাদের ওই দোকানে আছে, সব তো পাখি এখানে রাখা সম্ভব হচ্ছে না, ককাটেল আপনারা পেয়ে যাবেন 1000 টাকা পিস। যেহেতু এটা ছোট দোকান, হ্যাঁ অনলি ফর কিন্তু হোয়াইট ককাটেলই আমরা রাখি, আমরা কিন্তু ব্ল্যাক ককাটেল রাখি না, ঠিক আছে? অনলি ফর হোয়াইট ককাটেলই পাবেন আমাদের কাছে 1000 টাকা পিসে পেয়ে যাবেন, খুব কম দামে কিন্তু একদম। মানে এটা কিন্তু শুধুমাত্র পলার চ্যালেঞ্জ থেকে আসলেই তখনই কিন্তু এটা আমাদের দেওয়া সম্ভব, আদারওয়াইজ কিন্তু আমরা 1000 টাকা পিসে দেওয়া সম্ভব। তো আরেকটা জিনিস, আপনারা হয়তো এখন ভিডিও দেখছেন, আপলোডের পর ভিডিওটা দেখবেন হয়তো আপনারা, তার 1 মাস পরে যদি ফোন করে বলেন দাদা আপনারা কি 1000 টাকায় ককটেল পাবো এখন, এবার দেখুন আমাদের মার্কেট কিন্তু আপ ডাউন হয় সবসময়, সব পাখির ক্ষেত্রে আমাদের মার্কেট আপ ডাউন হয়। তো আপনারা একটাই রিকোয়েস্ট করবো দাদা, যা পাখি যদি নেবার থাকে আপনারা কাইন্ডলি 1-2 সপ্তাহের মধ্যে আমাদের যোগাযোগ, আমাদের এই যে অফারটা থাকবে, স্কিমটা থাকবে, এটা শুধুমাত্র রাখি পূর্ণিমা অবধি, মানে ভিডিও আপলোডের পর থেকে রাখি পূর্ণিমার
পরের দিন পর্যন্ত এই অফারটা চলবে আমাদের। মানে এই অফারটা রাখি পূর্ণিমা, এটা রাখি পূর্ণিমা, হ্যাঁ রাখি পূর্ণিমা অফার পর্যন্ত চলবে এটা আমাদের। মেনলি হচ্ছে রাখি পূর্ণিমা স্পেশাল আমাদের আরও কিছু আসবে ওই দিনটার জন্য, আমাদের আরও কিছু আরও ভিডিও কিছু দেবো আমরা, তো ওইগুলো দেখছি আমরা কি করা যায় না করা যায়, ওগুলোর জন্য কিছু কোনুরের কিছু আরও অফার আসবে এরপরে। তো মেডিসিন নিশ্চয়ই দেখছো আমাদের পেজে আছে, বাইরে থেকে যে রিকোয়ারমেন্টগুলো আসছে, যেগুলো বদ্রির ডায়রিয়া বলো, বদ্রির ভিটামিন ক্যালসিয়াম, যে কোনো পাখির ভিটামিন ক্যালসিয়াম, চিপসি, তো যাবতীয় এমনকি বেবি ফুডের হ্যান্ড ফিড থেকে আরম্ভ করে সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। A90 থেকে আরম্ভ করে A20, পেটস লাইভ, রয়্যাল উইংস, যে কোনো হ্যান্ড ফিড আপনারা অর্ডার করুন আমাদের কাছে পেয়ে যাবেন। A90 আমাদের সব 25% ডিসকাউন্টে আমাদের সব দিয়ে দেওয়া হবে। ভারতে লাগা, বেটার ফার্ম, এগুলো সব 25% ডিসকাউন্টে আমাদের কাছে মাল পেয়ে যাবেন। কোনো অসুবিধা নেই, আপনারা যোগাযোগ করুন আমাদের বিহঙ্গ পেটস হবে। তো আসুন বিহঙ্গ থেকে মাল কালেকশন করে নিয়ে যান। তো আশা করি দাদা আমাদের ভালোই লাগবে। আর আমাদের পেটস লাইফ বলুন, রয়্যাল উইংস বলুন, যে রেঞ্জে আমরা দেবো, হ্যাঁ এইগুলোর ওপর একটা স্পেশাল কিছু ছাড় থাকবে। যে দামগুলো আমরা এখানে বলতে পারছি না, ওগুলো আপনারা শপে আসুন, শপে এসে ওই দামগুলো আমরা ওখানে বলে দেবো। কিন্তু আমাদের পেজে ফলো করুন, পেজে দামগুলো পেয়ে যাবেন, আপলোড আছে আমাদের। ঠিক আছে, তাহলে মেডিসিন দেখাও একটু। মেডিসিন বলতে তোমাকে আগে ফার্স্ট পেটস লাইফে হ্যান্ড ফিড দেখাচ্ছি, ঠিক আছে? এটা কত দাম? হ্যাঁ, এটার দাম আমাদের হচ্ছে 200 টাকা দাম রাখা আছে, ঠিক আছে? আজকে সব থেকে স্পেশাল যেটা আমাদের কাছে মেনলি আমাদের যে খুব রিকোয়ারমেন্ট বাইরে থেকে দাদাদের আমাদের খুব রিকোয়ারমেন্ট আছে, যেটা পিঁপড়ে পাউডার, যেটা খুব প্রচণ্ড করে ফার্মে যেটা হয়, এই পিঁপড়ে পাউডার, ঠিক আছে? খুব ভালো কাজ হয় আমাদের পিঁপড়ে পাউডারটা, আপনারা যোগাযোগ করুন। এটা আমাদের ফার্মের জন্য খুব ভালো জিনিস, খুব ভালো মেডিসিন, ঠিক আছে? এটা পিঁপড়ে পাউডার, এটা আমাদের হয়ে গেল। এরপর আমাদের ভিটামিন ক্যালসিয়াম, ঠিক আছে? এই যে পেটস পিউরিফায়ার, পেটের জন্য খুব বেটার মেডিসিন, পেটস পিউরিফায়ার। হ্যাঁ, এই যে বলছেন দাদাভাই বলছেন যে বাচ্চা মরে যাচ্ছে, বাচ্চা মরে যাচ্ছে, তার জন্য হচ্ছে নেসলিং কেয়ার, এটা দাম কত? এইগুলো দাম হচ্ছে তোমার সব ওই 20% ডিসকাউন্ট করে যে দামগুলো আসছে আমাদের, 20% ডিসকাউন্ট আসছে, ঠিক আছে? তারপর আদারওয়াইজ ফ্লাই 48 বলুন, ক্যালমিনোভিট বলুন, এগুলো সবই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। বিজিএস, স্টার ফার্ম, ঠিক আছে, বেটা ফার্ম, ফার্স্টে লাগা সব রকমই প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? আপনাদের যা যা রিকোয়ারমেন্ট থাকবে সবই আশা করি আপনাদেরকে আমরা দিয়ে দিতে হবে। এমনকি লাভবার্ডের বক্স, কনুরের বক্স সবই আমাদের কাছে পেয়ে যাবে। আর মাছের খাবার থেকে আরম্ভ করে টাই আইটেম থেকে আরম্ভ করে আমি সবই পেয়ে যাবো। আর চাইনিজ কেজের ওপর তো আমাদের একটা স্পেশাল ছাড় থাকেই সবসময়, যেহেতু চাইনিজ কেজ অনেক দোকানদাররাও আমাদের থেকে নিয়ে যাচ্ছেন, দাদারা সব নিয়ে যাচ্ছেন গিয়ে আজ হাটে বলুন, কোন্নগর হাট বলুন, শ্রীরামপুর হাট বলুন, যেগুলো আমাদের কাছাকাছি আছে, সেই সব দাদারাও নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে আমাদের থেকে নিয়ে গিয়ে সব সেল করছেন। তো এটা একটা বলবো দাদাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো যে দাদারা আসুন, পেট শপ থেকে আমাদের ছোটো ছোটো যে চাইনিজ কেজগুলো, এগুলো আমাদের একদম হোলসেল রেটে পাইকারিতে সব দেওয়া হচ্ছে, এইগুলো আপনারা নিয়ে যান, নিয়ে গিয়ে সেল করুন, খুব ভালো খাঁচা, এটাই বলবো। আর দাদাদের একটাই রিকোয়েস্ট করবো, আসুন পেট শপে ভিজিট করুন, শপে ভিজিট করার পরে আমাদের সব দাম আপাতত বলে দেওয়া হবে। প্লাস হচ্ছে আমাদের পেজে সব সময় প্রত্যেক দিন একটা করে আমাদের আপলোড করছি, প্লাস পেজে বিহঙ্গ ফেসবুক পেজটা অবশ্যই ফলো করুন। আর অবশ্যই পলায় যদি ইউটিউব চ্যানেল ফলো করে আসো, পেজটা সাবস্ক্রাইব করে আসো, একদম ওতে আমাদের আরও স্পেশাল কিছু ডিসকাউন্ট করে দেওয়া হবে, একদম ডিসকাউন্ট। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম, আজকে তো সব দেখানো সম্ভব হচ্ছে না, আবার নেক্সট আমাদের ভিডিও আসবে, আবার ওখানে আমরা সব কিছু আপলোড করবো, এই বলেই বললাম। আর চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে শেয়ার করো, ভিডিওটাকে যত পরিমাণে পারো ভিডিওটাকে শেয়ার করে যাও তোমরা।